আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভৈরব এপিসোডে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আছি হোটেল হাজি অ্যান্ড পার্টি সেন্টার। তো এটা হচ্ছে ভৈরবের মধ্যে অনেক বিখ্যাত কাবাবের জন্য। এখানে বিভিন্ন ধরনের কাবাব আইটেম পাওয়া যায়। এখানকার খুব বেশি জায়গায় কাবাব পাওয়া যায় না, যেমন চাপ, শিক, গ্রিল। কিছু কিছু জায়গায় গ্রিল পাওয়া যায়, কিন্তু চাপটা খুবই কম পাওয়া যায়। তো আমরা আজকে খুঁজে বেরিয়েছি কোন জায়গায় চাপ পাওয়া যায়। আর আমরা এখানে দেখলাম এখানে চিকেন চাপ, বিফ চাপও হয়তো পাওয়া যায়। তাই আমরা আজকে চলে এসেছি হোটেল হাজি অ্যান্ড পার্টি সেন্টারে। এটার ঠিকানাটা হচ্ছে উপজেলা রোড, পশু হাসপাতালের সামনে, ভৈরব। তো এখন আমরা ভিতরে যাব, এখানে কী কী খাবার আছে সেগুলো ট্রাই করবো, সেটা টেস্ট করবো, সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন এখন আমরা ভেতরে যাই। তো এখন আমরা হোটেল হাজি অ্যান্ড পার্টি সেন্টারের ভেতরে চলে যাব। এখানে বিভিন্ন ধরনের চাপ, কাবাব আইটেম পাওয়া যায়। এখানে চিকেন চাপটা ভাজা হচ্ছে। এটা কিন্তু বিশাল বড় একটা কড়াই, ক্যামেরায় হয়তো এটা ছোট লাগতে পারে। তো এটা ভাজাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেকগুলো একসাথে ভাজা হইতেছে। আর এই সাইডে ভেজে রাখা আছে। এখানে দেশি ষাঁড় গরুর কালো ভুনা পাওয়া যায়, যেটা 140 টাকা, লাল ভুনা 140, চাউলের ছিটা রুটি 20 টাকা, রুমালি রুটি 20 টাকা, আর লুচি হচ্ছে 20 টাকা। তো এখানে দেশি ষাঁড় গরুর কালো ভুনা পাওয়া যায়, সেটা যদি থাকে তাহলে আমরা ট্রাই করব। এখন আমরা হোটেল হাজি অ্যান্ড পার্টি সেন্টারের ভিতরে বসে গিয়েছি। আর এখন আমরা অর্ডারটা দেব। আপনাদের এখানে কি কি পাওয়া যায় এখন? চাপ আছে, গ্রিল আছে। চাপ আছে, গ্রিল আছে। চাপ কত করে? চাপ 130 টাকা। 130 টাকা। গ্রিল কত করে? গ্রিল কোয়ার্টার আছে আপনার 120 টাকা। কোয়ার্টার 120 টাকা। লাল ভুনা আছে। লাল ভুনা খাসি আছে, মুরগি আছে। তো আমাদের আপনার চাপ দিবেন 2টা, আর একটা হাফ গ্রিল দিবেন, আর সিনা দেওয়ার চেষ্টা করেন, আর নান দিয়েন 2টা, নর্মাল প্লেন নান। আর লাল ভুনা আছে। লাল ভুনা কত করে? 140 টাকা। লাল ভুনা দিয়েন একটা। আর ভাজির মধ্যে কি আছে? সবজি আর বুটের ডাল। সবজিটা দেন, বুটের ডালও দেন। যে যে খাবারগুলো আমরা অর্ডার করছি সেগুলো আসুক, আবার আপনাদের সামনে চলে আসছে। তো এখন আমাদের খাবারগুলো আসার আগে এখানে মেয়োনেজ আসছে, সালাদ আসছে প্রচুর পরিমাণে। এত সুন্দর করে সালাদ দিছে যেটা কল্পনার বাইরে। এত সুন্দর করে সালাদ সহজে কোনো রেস্টুরেন্টই দেয় না। আর এখানে ঝাল মশলা আসছে একটু, এটা সব খাবার আইটেমের সাথে খাওয়া যাবে। তো এখানে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যেটা দেখা, মেয়োনেজ দেখা। ভৈরব আশুগঞ্জের মধ্যে, ভৈরব এটা জানি না, কিন্তু আশুগঞ্জের মধ্যে মেয়োনেজের কোনো নামগন্ধ নেই। আপনি যত ভালো জায়গা থেকে খান, কাবাব খান, গ্রিল খান, মানে যেটাই খান, মেয়োনেজ আপনি পাইবেনই না। টমেটো সস দিয়ে দেবো, মেয়োনেজটা পাই আমরা এত খুশি লাগতেছে, মনে হচ্ছে না জানি কি পাইছি। মানুষের লটারি লাগলে এত খুশি মনে হয় মেয়োনেজ পাই, যত খুশি হয়েছে। আসলে কাবাবের সাথে যদি মেয়োনেজই না হয় তাহলে কাবাব খাইতেই মজা লাগে না। তো এখন আমাদের সামনে যে যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেই সবগুলো চলে এসেছে। এখানে এত বড় সাইজের চাপ দিচ্ছে রে বাবা, এটার দাম নাকি 130 টাকা। মানে প্রাইজিং অনুযায়ী এটা অনেক ভালো পরিমাণ আমার কাছে মনে হতেছে। তাদের এখানে এই চাপটাই স্পেশাল, আর এটা এখন পাওয়া যেতেছে। আর অনেক কাবাব আইটেম ছিল কিন্তু সেটা এখানে অ্যাভেলেবেল নাই। মানে এটা অনেক একটা অবিশ্বাস্য মনে হতেছে, এত বড় সাইজের চাপ। শুধু চাপটাকে মাংসটা একটু ছিঁড়ে দেখি যে মাংসটা কীরকম সফট। মাংসটা বেশ ভালোই সফট, এই যে ধরছি আর খুলে গেছে, অনেক সফট অনেক। আর উপরে একটা ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব আছে, একটা লেয়ার আছে। তো এটা একটু শুধু খেয়ে দেখি। এটাতে টেস্ট অনেক ভালো, ভেতর দিয়ে অনেক সফট। মানে এখানে এত ভালো খাবার পাওয়া, চাপ পাওয়া যাবে আমি ভাবিও নাই। আর ম্যারিনেশনটা ভালোভাবে হওয়ার কারণে এটা ভেতরটা অনেক সফট হয়েছে। আর মশলার ফ্লেভারটা অনেক বেশি না, একদম যতটুকু দরকার ছিল ঠিক ততটুকুই রাখছে। মানে ঝালের পরিমাণ, লবণের পরিমাণ সব কিছু একদম পারফেক্ট রাখা হয়েছে। তবে আরেকটু বেশি হলে আরেকটু ভালো লাগতো। এবার একটু মেয়োনেজ আর নানটা দেখাই। নানটা অনেক সফট, আর এই নানগুলোর প্রাইস হচ্ছে 20 টাকা। পুরো অসাধারণ। আর আমাদের সাথে আজকে আপনার নতুন 2টা চেহারা দেখতে পারতেছেন। 2জনই হচ্ছে আমার চাচাতো ভাই। তো ভৈরবে এসে এক একদিন এক একজন আসছে আমার সাথে। আসলে সবাই আমাদের আত্মীয়, অনেক দিন পর তাদের সাথে দেখা হইতেছে, তাই তাদের সাথে একটা করে ভিডিও করে আমরা স্মৃতি হিসেবে রাখছি। ওনার নাম হচ্ছে আকাশ ভাইয়া, উনি হচ্ছে আমার বড় ভাইয়া। আর এই সাইডে আছে জুবাইর ভাইয়া, উনিও আমার বড় ভাইয়া, আমি সবার ছোট। তো সবার সাথে অনেক দিন পরে দেখা হচ্ছে, তাই আমরা একটু খাওয়া দাওয়া করতেছি। আর চাপের দিকটা যদি আসি, চাপটা অনেক মজা, ক্রিস্পি একটা লেয়ার দেওয়া আছে। এটা অনেকটা চিকেন ফ্রাইয়ের মতো আর কি, টেস্টটা অনেকটা চিকেন ফ্রাইয়ের মতনই। মশলার ফ্লেভারটা একটু কম কম, আর ঝালটা একটু কম কম। মানে এটা ওয়ান টাইপ অফ চিকেন ফ্রাই। কাবাবের একটা স্মেল যে
সেটা মোটামুটিভাবে আসছে, মানে বোঝা যাচ্ছে যে একটা কাবাব খাচ্ছি, অল ওভার টেস্ট ভালো। তো এখন আমরা আসছি কাবাবটার দিকে, মানে গ্রিল কাবাবটার দিকে। আসলে গ্রিলের প্রাইসটা আশুগঞ্জ ভৈরবের দিকে একটু বেশি, এটার প্রাইস হচ্ছে 120 টাকা কোয়ার্টার, আর আমরা ঢাকায় খাই 90 টাকা করে। তো এদিকে আসলে খুব কমই পাওয়া যায়, খুব কম রেস্টুরেন্টে, তাই তাদের দামটা একটু বেশি। আর মুরগিও ইদানিং দাম একটু বেড়ে গেছে, দেখেন ধরছি আর খুলে গেছে, এত সফট, অনেক সফট, অনেক। তাদের প্রত্যেকটা কাবাবের সফটনেসটা অনেক ভালো। এবার এটা একটু শুধু খেয়ে দেখি, একদম ভিতর পর্যন্ত মশলা গেছে। আসলে গ্রিল সম্বন্ধে কাউকে কিছু বলা লাগে না, গ্রিলটা এমনি অনেক মজা হয়, কিন্তু কিছু কিছু রেস্টুরেন্টেরটা অনেক ফেমাস হয়, পুরো দুর্দান্ত। এই যে দেখেন এই জায়গায় একটা মশলার লেয়ার পুরো, আবার ভেতরে দেখেন ভেতর পর্যন্ত মশলাটা গেছে। মানে এখানে দুইটা যে কাবাব আইটেম আমি পাইছি, এই দুইটা খাওয়ার কারণে আমি বুঝতে পারতেছি যে বাকি যে কাবাব আইটেমগুলো ছিল সেগুলো দুর্দান্ত হবে। আসলে এটা আমার দুর্ভাগ্য যে আমি সেগুলো পাই নাই। এই সাইডে ভাজি আছে, ভাজিটা নেই। এই যে দেখেন ভাজিটা এরকম, এটার কালারটা অনেক সুন্দর। এখানে আলু কি আছে আমরা খেয়ে বলি, আগে বললেই তো মজা নষ্ট হয়ে যাবে। ভাজিটা অনেক মজা, আর একটু গরম হলে আর একটু ভালো লাগতো। বিভিন্ন ধরনের সবজি আছে, ডালের দিকে আসি, বুটের ডাল, বলার কিছু নাই, বুটের ডাল সব জায়গায় একই হয়। আর এখানকার বুটের ডালটা একটু ঘন টাইপের, তো অল ওভার বুটের ডালের টেস্টও হয়তো ভালো হবে, একটু খেয়ে দেখি। বুটের ডালের টেস্টটা অনেক মজা। তো এখন আমরা এখানকার লাল ভুনাটা নিয়েছি, এটার প্রাইস হচ্ছে 140 টাকা। আমরা আপনাদেরকে সাইনবোর্ড দেখিয়েছিলাম শুরুতে, যেখানে ষাঁড় গরুর মাংস দিয়ে কালা ভুনা তৈরি করা হয়। তো কালা ভুনাটা এখন নাই, ঈদের কারণে তাদের এখানে অ্যাভেলেবেল নাই। আর এখন আমরা লাল ভুনাটা আছে সেটা নিয়েছি। এখানে মাংস বেশ ভালো পরিমাণে দিচ্ছে, ছোটো ছোটো এই সাইজের মাংস, 1 2 3 4 5 6 পিস আসছে। এটার কি কোনো এক্সট্রা নেওয়া যাবে? এক্সট্রার সাথে কি মাংস আসবে? এক্সট্রার সাথেও মাংস আসবে। তো এখানকার এই জিনিসটা অনেক ভালো। তো এখানে মাংসের সফটনেসটা বেশ ভালোই, মাংসগুলো বেশ চর্বিযুক্ত। তো একটু শুধু একটা মাংস খেয়ে দেখি, লাল ভুনার টেস্টটা ভালোই। আর একটু রুটি দিয়ে খাই, রুটি দিয়ে টেস্টটা ভালো। এটার যে ঝোলটা দেখতে পাচ্ছেন, ঝোলটা অনেক ঘন। এই যে এখানে এটার এক্সট্রাটা চলে এসছে, এটা শেষ হওয়ার পর আপনারা যদি এক্সট্রা নেন, এটার সাথে আপনারা এই পরিমাণ এক্সট্রা পাবেন। তো আপনার কাছে এখানকার খাবারটা কীরকম লাগে? আমার কাছে এখানে খাবার অনেক ভালো লাগছে। চাপটা অনেক ভালো, অনেক সফট, চাপটা আসলেই ভালো। আপনার কাছে কিরকম লাগছে? ভৈরবের মধ্যে এখানের চাপ আর গ্রিলগুলো অনেক ভালো। আমার বন্ধু বান্ধব নিয়ে রেগুলার এখানে আসা পড়ে, অসাধারণ, সব কিছু মিলে ভালো। আসলে এখানকার খাবারগুলো অনেক ভালো, একদম প্রশংসা করার মতো, রেকমেন্ড করার মতো। মানে আপনাদেরকে যদি আমি বলি রেকমেন্ড করার জন্য, তাহলে এই জায়গাটা আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি। রেটিং যদি দেই, যে চাপটা ছিল, চাপটা মন জয় করে ফেলছে, চাপটা রেটিং হবে 10-এ 9.5, আর গ্রিলটা রেটিং হবে 10-এ 9, আর এই গরুর মাংসের রেটিং হবে 10-এ 9। তো আজকের মতন ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। যতক্ষণ পর্যন্ত না পরবর্তী ব্লগ আসে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং কমেন্ট করবেন। টাটা বাই বাই। আপনারা ভৈরবে আসেন অবশ্যই এখানে এসে একবার হলো কাবাবটা খেয়ে যাবেন, যেটা চাপ।